ভিডিওটা করে নাও ফোকাস, প্রবলেম হলে লুক থেকে যাবে। হ্যাঁ এটা এটা কি এটাই করা উচিত, আনবক্সিং এ সব এরকমই করি, এটা করা উচিত। তার জন্য তো বললাম আনবক্সিংটা করে নাও। খুললাম না একদম আইফোনের মতো কালারটা কিরকম? ব্লুটা ভালো লাগছিল না। হ্যাঁ ঠিক আছে তো একদম অফ করে দেবো? না না দাঁড়া চলতে থাকুক না, প্রবলেম নেই।